নাম না জানা এক প্রাচীন বনেদি বাড়ি। বাড়িটি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। আনুমানিক 100 বছরেরও পূর্বে এই বাড়িটি নির্মিত হয়েছে। কে বা কারা নির্মাণ করেছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে প্রাচীন সম্ভ্রান্ত কোনো হিন্দু পরিবার দ্বারা বাড়িটি নির্মিত। বাড়িটি শতবর্ষী প্রাচীন এবং জরাজীর্ণ হলেও এখনও তাতে মানুষের বসতি রয়েছে। বাড়িটির খুব জরাজীর্ণ অবস্থা। বাড়িটি ইংরেজি কিউ আকৃতিতে নির্মিত। তার সম্মুখ ভাগটি ভেঙে চুরে একাকার হয়ে গেছে, যা ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি চলে এসেছি বাড়িটির অন্দরমহলের কিউ আকৃতির ভিতরের অংশে। এটি একটি দ্বিতল বাড়ি। কারুকার্য এবং সৌন্দর্য দেখে বোঝা যায় যে শতবর্ষ পূর্বে এটি একটি অভিজাত গড়নের বাড়ি ছিল এবং যারা এই বাড়িতে বসবাস করতেন তারা সম্ভ্রান্ত এবং প্রতাপশালী ছিলেন। আমি ঘুরে ঘুরে বাড়িটির অভ্যন্তরের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখন রং নষ্ট হয়ে গেছে, কোথাও কোথাও পলেস্তারা উঠে গেছে, অনেক সৌন্দর্য বিলীন হয়ে গেছে। তারপরেও কারুকার্য এবং বিদ্যমান অবশিষ্ট সৌন্দর্য এই কথা জানান দেয় যৌবনে তাহার রূপ কত বেশি ছিল, সৌন্দর্য অভিজাত্য অহংকার ছিল কত বেশি। অতীতের অনেক স্মৃতি নিয়ে ক্ষতবিক্ষত বাড়িটি আজ বোবা হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ির দেয়ালে কান পাতলে হয়তো আপনি শুনতে পাবেন এই বাড়িতে অতীতে বসবাসরত সেই সব মানুষের হাসি, কান্না, পদচারণা, মুখরতার শব্দ, আওয়াজ। ওরা চলে গেছে হয়তো দূর কোনো দেশে। তারা এখন আর এই বাড়িটির জন্য কাঁদে না, কিন্তু এই বাড়িটি হয়তো নীরবে আজও তাদের জন্য কাঁদে, যেই কান্নার শব্দ কেউ শুনতে পায় না। এতই যদি অবহেলা করে ফেলে চলে যাবে, তবে ভালোবেসে কেন আমাকে নিয়েছিলে কাছে? এই কথাই হয়তো বাজছে বাড়িটির নীরব কান্নার মাঝে। এটি হচ্ছে সম্ভ্রান্ত বাড়িটির ব্যবহার্য পুকুর এবং তার সুবিশাল ঘাট। শান্ত পুকুর এবং প্রাচীন ঘাটটির দিকে তাকালে মনে প্রশান্তি চলে আসে। এটি হচ্ছে বাড়িটির সম্মুখভাগে নির্মিত চিতা মন্দির, যেখানে এই বাড়ির পূর্বের সম্ভ্রান্ত কোনো নারী পুরুষের শেষকৃত্য সম্পন্ন হয়েছে, যার উপরে এই স্মৃতি স্তম্ভটি নির্মিত হয়েছে। এর সঠিক নাম কি হবে আমার আসলে জানা নেই, তাই আমি একে চিতা মন্দির হিসেবে আখ্যায়িত করেছি। কেউ যদি সঠিক নামটি জেনে থাকেন তবে আমাকে কমেন্ট বক্সে জানালে আমি কৃতজ্ঞ থাকব। এই প্রাচীন রাজকীয় বাড়ি, এই চিতা মন্দির সবই কারো না কারো ভালোবাসার সৃষ্টি। এই সবই আজ অবহেলায় কাঁদে হারিয়ে যাওয়া ভালোবাসার খোঁজে।